নমস্কার। ঋষা বসন্ত উৎসব কমিটির একটি বিশেষ অনুষ্ঠান আমাদের বর্ষামঙ্গল। বর্ষামঙ্গল হচ্ছে বাংলা সাহিত্য সংস্কৃতিতে বর্ষাকালকে বরণ করে নেওয়ার একটি সুরময় আনন্দঘন উৎসব। রবীন্দ্রনাথ 1908 সালে শান্তিনিকেতনে ঋতুভিত্তিক একটি বর্ষামঙ্গল অনুষ্ঠান শুরু করেন। উৎসবের পাশাপাশি তিনি বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং একই সঙ্গে আষাঢ় মাসের প্রথম দিনে প্রকৃতিকে এবং বৃষ্টির গানকে কেন্দ্র করে এই উৎসব উদযাপিত হয়। বর্ষামঙ্গলের মূল আকর্ষণ হচ্ছে রবীন্দ্রসঙ্গীত এবং সেই সঙ্গে মেঘের গর্জন, বৃষ্টির শব্দ, কদম ফুলের সৌরভ সুরে ছন্দে ফুটিয়ে তোলা হয়। এরকম একটি প্রচেষ্টা, আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। শুরু হচ্ছে এমনও দিনে তারে বলা যায়। বাড়ি যাবে বলুন, ডাকিছি বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। কবে হাওয়া বয় কুলে কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে কেউ। দর দর বেগে জলের পরি জল, ছল ছল উঠে বাজিরে। কি দেখছো? আকাশ তো দিনের বেলাতে সন্ধ্যা নামলো বুঝি। খুবই উত্তর বেলা, শুধু আঙুল তোলেন আকাশের দিকে। সমস্ত শাওন জুড়ে জমেছে কাজল কালো মেঘ, বাতাস ভারী। নিষ্ঠুর নীরবতা গ্রাস করেছে কুকুরকে, কিন্তু বর্ষার প্রথম প্রহর।
কথা ও কবিতার সাথে। সত্যি তো, এ তো শুধু ভাবা নয়, এ যেন কোনো রুদ্র দেবতারও আগমন। ধুলো উড়ছে, পাতা উড়ছে, মোম উড়ছে। এই মেঘ, এই গর্জন শুধু প্রকৃতির না, কোনো অদৃশ্য শক্তির আহ্বান। ওই যে ঝড়ের মেঘে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল কানে দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে ওরে গানের তালে তালে আমি গানে শীর্ষ সালে নাচন লাগে পাতায় পাতায় আকুলো কল্লোলে কল্লোলে কল্লোলে। ওই যে ঝড়ের মেঘে আমার দুই আঁখি ওই সুরে যায় হারিয়ে সজল ধারায়। ওই ছায়াময় দূরে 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 ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী মন যার থেকে একটা দিনের বুকের ভিতর ব্যথার তুফান তোলে তোলে তোলে। ওই যে ঝড়ের মেঘে ওলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে ওই যে ঝড়ের মেঘে ওই যে ঝড়ের মেঘে। দেখো দেখো, সমস্ত আকাশটাকে যেন নীল কাজল দিয়ে রেখে দিয়েছে। একটু ফাঁক নেই। আমার যে ভয় করছে। সত্যি সত্যি আকাশের এই রূপ দেখলে বুক কাঁপে। মনে হয় এই ঘন নীলের নিচে সমস্ত পৃথিবী ঢাকা পড়ে গেছে। আলো নেই, দিশা নেই, শুধু নীল আর নীল। এ নীল শুধু রং নয়, এই এক গভীর ধ্যান। বর্ষালোকিত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে মেঘমন্দ্রিত ছন্দে কদম্ব বন গভীর পাগল আনন্দ ঘন গন্ধে নন্দিত তব উৎসব মন্দির নন্দিত তব উৎসব মন্দির। হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ার সমৃদ্ধ অম্বর। হে গম্ভীর হে গম্ভীর নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ার সমৃদ্ধ অম্বর। হে গম্ভীর হে গম্ভীর গগন শয়নে চক্রধরণী ধরেছিল পিপাসার চাপ পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাড়ির বার্তা। গগন শয়নে চক্রধরণী ধরেছিল পিপাসার চাপ পাঠালে তাহারে
অঙ্কন এ গম্ভীর নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অঙ্কন এ গম্ভীর ভয় কিসের সখী? এই হাওয়া যে মনকে দোলা দেয়। বাইরে যা তাণ্ডব, ভেতরে তাই আনন্দ। বুঝতে পারছো না? এই ইন্দ্রনীল হাওয়া শুধু গাছের পাতা ওড়াচ্ছে না, ওড়াচ্ছে তার বুকের ভেতর জমে থাকা যত পুরনো ভাবনা, যত না বলা কথা। মনটা কেমন হালকা লাগছে, এক অকারণ হরষে দুলে উঠছে সমস্ত চেতনা। এটাই বর্ষার মাদকতা। সকলে চাইল আমার আসলের নবনীলিমা গোপন সকলে চাইল আমার আসলের নবনীলিমা উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়া ময়ূরে লুকে আকাশে উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়া ময়ূরে লুকে আকাশে সেজি মনোমনে দিল আকুলি সেজি মনোমনে দিল আকুলি জল ভেজাকে তোকে ধরে সুবাসে মনে ভাবনারে কি আমায় মাতালো দোলে মন দোলে আমার রঙ পরশে মনে ভাবনারে কি আমায় মাতালো দোলে মন দোলে আমার রঙ পরশে দোলে মন দোলে আমার রঙ পরশে দোলে মন দোলে আমার রঙ পরশে আমার বুকের ভেতরটা কেমন যেন করছে গো, যেন কেউ ডমরু বাজাচ্ছে, গুরু গুরু শব্দ, এ কি মেঘের ডাক, না আমার হৃদয়ের ধ্বনি। সখী বুঝতে পারে বাইরের মেঘের গর্জন আর ভিতরে রক্তের স্পন্দন এক হয়ে গেছে। দুটো আলাদা শব্দ নয়, একটাই সুর, একটাই তাল। রুদ্র আর মধুর, ভয় আর ভালোবাসা সব মিলে মিশে একাকার। এই তো গানের জাদুঘর। হৃদয়ে মন্ত্রে রাম যোগ যোগ ঘন মেঘের ফুলিল বঞ্চিত হলো রোমাঞ্চিত বনবনান্তর দুলিল চঞ্চল হিন্দোলে মিলন স্বপ্নে সে কোন তীরে হৃদয়ে মন্ত্রিত রাম যোগ যোগ ঘন মেঘের ফুলিল বঞ্চিত হলো রোমাঞ্চিত বনবনান্তর দুলিল চঞ্চল মিলন স্বপ্নে সে কোন তীরে হৃদয়ে মন্দির রাম গুরু গুরু সহানুবার শত শব্দ মুখরিত পাঁচ শত গীত ভ্রষ্ট সর্বণি সহানুবার শত শব্দ মুখরিত পাঁচ শত গীত ভ্রষ্ট সর্বণি মালতী বল্লরী খাপায় বল্লভ পূর্ণ বল্লরী আরণ সঙ্গীত সঙ্গীত হৃদয়ে মন্দির রাম গুরু গুরু হৃদয়ে মন্দির রাম গুরু গুরু হৃদয়ে মন্দির রাম গুরু গুরু। এই রুদ্র রূপেই তো তার আসল সৌন্দর্য লুকিয়ে। এই ঝড়, এই জল, এই অন্ধকার সব পেরিয়ে যে শ্যামল আসবে, তার জন্যই তো এত আয়োজন। ডাকো ডাকো তাকে সখী, ডাকো। গভীর কণ্ঠে এবার আহ্বান। ভয় কেটে গিয়েছে, জেগেছে প্রত্যাশা।
কারণ তিনি জানেন এই প্রলয়ের শেষেই জন্ম নেয় নতুন পাতা, নতুন প্রাণ। তাই সেই শ্যামল সুন্দর কোমল রূপকে বরণ করে নিতে চান তিনি। হাতে বকুল পারুল নিয়ে অপেক্ষা করেন। বকুলো বকুলো রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুলো বকুলো রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছত্রিশে। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছত্রিশে। বাজিবে কঙ্কণ, বাজিবে কিঙ্কিণী, বাজিবে কঙ্কণ, বাজিবে কিঙ্কিণী। ঝঙ্কা দিবে মন্দির রুনুরু, শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, মানতব তপোহরা, তৃষাহরা সঙ্গ সুধা। বিনোদিনী চাহিয়াছে আকাশে, শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আমার মনটা ঘরে থাকতে চাইছে না গো, ইচ্ছে করছে মেঘের সাথে উড়ে যাই বহু দূরে, যেখানে বৃষ্টি আর আমি ছাড়া কেউ নেই। সখীর চোখে তখন দূর দিগন্তের ডাক। মনটা বাঁধন ছেড়ে উড়ে যেতে চায় ওই ঘন কালো মেঘের সাথে। সংসার, ঘরকন্যা, লোক লজ্জা সব তুচ্ছ লাগে। শুধু মনে হয় মেঘের দিকে চড়ে ভেসে যাই অজানার পথে। এ এক অদ্ভুত মুক্তির স্বাদ। মনোর ধাই তারি মত প্রবাহে, চালো তোমার অরণ্যে। মনোর ধাই তারি মত প্রবাহে, চালো তোমার অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে ওই মালতী লতা দোলে দোলে। পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে। ও ভাবতে মালতী লতা দোলে, ওর হৃদয়ে লাগে দোলা। ফিরিয়া কোনো ভোলা, মোর ভাবনা কোথায় হারায়। মেঘের মতন যাই চলে, ওই মালতী লতা দোলে। কোনো মোর মেঘের সঙ্গী ওরে চলে দিগন্তের পানে। নিঃসীম সন্ধে শ্রাবণ বর্ষান সঙ্গীতে, ধিমিঝিম ধিমিঝিম ধিমিঝিম, ধিমিঝিম ধিমিঝিম ধিমিঝিম, ঝিমিঝিম ধিমিঝিম ধিমিঝিম। তবে আর ঘরে বসে কি হবে? ভয়কে জয় করো, ডাকো ঝড়কে। ধুয়ে যান যত জরা, যত গ্লানি, ভেঙে যান শুকনো পাতার বাঁধন। কবি এবার রুদ্ররূপে ডাক দেন ঝড়কে। এটা পালানোর নয়,
বরণ করেন। তিনি চান এই ঝড় এসে ভেঙে দিক তার জীবনের সমস্ত জীর্ণতা। শুকনো পাতার মতো যে দুঃখগুলো আঁকড়ে ধরে আছে সেগুলো উড়ে যা, নতুনের জন্ম হোক। অবশেষে আকাশটার সব মান ভেঙে চলে গেল। উতল ধারা নেমে এলো মাটির বুকে, প্রতিটি ফোঁটা যেন জমে থাকা সাপ শেষে লিখছে। গাছের পাতা, পাখির বাসা, পথের ধুলো, সবাই স্নান করছে এই বাদলের জলে। এ এক মহৎ শহর। পরাণ খানি দেব পাতি
ডাকছে, বাদল ঝরছে, ঝরবেও, বৃষ্টি পড়ছে। শোনো কি মধুর শব্দ, রিমঝি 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 রিমঝি। মনে হচ্ছে কেউ ঘুমোর করে নাচছে। কবি গান থেকে শোনেন বৃষ্টি ঋতু, এ কোনো কোলাহল নয়, এ এক নিগম সঙ্গীত। টিনের চালে, গাছের পাতায়, উঠোনের জলে, সর্বত্র একই বোধ। রেখেছে ঘন ঘন রেখেছে। এই শব্দেই ঘুমিয়ে পড়ে ক্লান্ত পৃথিবী, আবার জেগেও ওঠে। রিমঝিম ঘন ঘন রে, বরষে রিমঝিম ঘন ঘন রে, বরষে রিমঝিম ঘন ঘন রে, বরষে গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা। ময়ূর ময়ূরে নাচেছে হরষে, রিমঝিম ঘন ঘন রে, বরষে রিমঝিম ঘন ঘন রে, বরষে। দেশে দেশে সচকিত দামিনী চমকিত, দেশে দেশে সচকিত দামিনী চমকিত, চমকি উঠেছে হরিণী তরাসে, চমকি উঠেছে হরিণী তরাসে। রিমঝিম ঘন ঘন রে, বরষে রিমঝিম ঘন ঘন রে, বরষে রিমঝিম ঘন ঘন রে, বরষে রিমঝিম ঘন ঘন রে, বরষে। এমন দিনে ঘরে পৌঁছে দেখি না, সব কাজ করে থাকে, শুধু কারো কথা মনে পড়ে। জানি না কেন। সখীর গলা হঠাৎ ভারী হয়ে আসে। এই মঙ্গল বাদল দিনে সব কলরবের মাঝেও একটা নীরব শূন্যতা জেগে ওঠে। কার জন্য এই মন কেমন? যাকে বলা হয়নি, যাকে পাওয়া হয়নি, তার স্মৃতি যেন বৃষ্টি হয়ে ঝরে। এটাই বর্ষার বিরহ। জানি রে কিছুতে কেন যে মন লাগে না, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। এমনও দিনে ভিখারি বলা যায়, এমনও ঘরের বউগুলি সায়, এমনও দিনে কোনো খোলা যায়, এমনও মেঘস্বরে বাদল ঝরে ঝরে, তখনও বৃক্ষ ঘন তমসায়। এই চঞ্চল পবন পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সচল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। ওই বলাকার কতখানি নিতেছি নে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি, গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ছড়ে অনিবার।
জগতে ফিরব যেন ডাকিয়া। মেঘমল্লারে সারা দিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মেঘমল্লারে সারা দিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মন হারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা। মন যায়, মন যায়, হৃদয় জড়াতে কারো চিরদিনে। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। ওই দেখো, ওই দেখো কি আসছে, কি ভয়ঙ্কর, তবু তবু কি আনন্দ। মাটি থেকে সৌরভ হচ্ছে। চোখে দেখে দিগন্ত কাঁপিয়া আসতেছে, তার রূপ ভৈরব, তার চলা দুর্গম, তবু তার আগমনে ভয় নেই, আছে এক উন্মত্ত হর্ষ, কারণ সে আসলেই ভরা সেজে ওঠে। জল পেয়ে মাটির মুখ থেকে ওঠে সোদা গন্ধ, এই তো জীবনের উল্লাস। এবার শুধু ভেজার পালা, পথের ক্লান্তি, জীবনের ভার সব ধুয়ে যায়। আমরা তো পথিক, গতিহারা, এই ঝড়ো ঝড়ো বাড়ি ভাড়ায় সব পাপ, সব ক্লান্তি ধুয়ে দিয়ে নতুন করে বাঁচতে শেখায়। এই তো সময় সখী, ঝড়ের রাতেই তো অভিসার হয়, ভয় পেলে চলবে না। যাকে চাও তার কাছে যেতে হবে, এই দুর্যোগ মাথায় রেখে।
কবি সতীকে সাহস দেন, কারণ তিনি জানেন প্রেমের পথ কখনো কুসুমাকীর্ণ নয়, বিশেষ করে এই ঝড় জলের রাতে। প্রিয়ের কাছে পৌঁছতে হলে বিদ্যুৎ, বজ্র, অন্ধকার সব তুচ্ছ করতে হবে। চপলা চমকাই যাব বহু বজ্রপাত যাব হই তুহুর দাস তব সমরিয়ে প্রিয় তব যার অতি লাভ তব কোন মগ পাবনে যমুনা তরিত তন ঘন গর্জিত মেঘা তমক কবি সুত পথ তরুলুণ্ঠিত হর হর কম্পিত দেহা ঘন ঘন রিম ঝিম বরখত নীরদ পুত্র শাল পিয়ারে লাল কমালে নিমিরতি বিরময় সব শেষে কবি সমর্পণ করেন নিজেকে এই ধারার কাছে। কোনো অভিযোগ নেই, কোনো চাওয়া নেই, শুধু আছে ভিজে যাওয়ার আকুতি। বৈষ্ণব পদাবলীতেও রাখার অভিসার মানে সমাজ ভয় মৃত্যুকে তুচ্ছ করে প্রেমের কাছে যাওয়া। এটা মানবী রাধার ঐশ্বর অভিমুখী যাত্রাদের উপর। এটাই তো আসল অভিসার। মানব জন্ম জন্মান্তরে এই অভিসার যাত্রা চিরন্তন। ঘোর তিমির ঘন নিশি ঘন দেওয়া গরজন, তবু যাইতে হইবে না যাইলে না আজি। ফুলমাল সব তেজে তুয়া পথ চাহি, তবু মোর প্রাণ তবু দিনে ত্রিভুবনে আর নাহি যান, তবু মোর প্রাণ। ঝড়ের রাতে তোমার আজি ঝড়ের রাতে তোমার
রঙিন জীবন তোমার কাব্যের পরে কবি ভবিষ্যৎ নববৃষ্টি বাড়ি ভাড়া করিয়া বিস্তার নবঘন স্নিগ্ধ ছায়া করিয়া সঞ্চার নব নব প্রতিধ্বনি জলদ মন্ত্রের স্ফীতমুনি শ্রুতবেগ তোমার ছন্দে বর্ষা করুণীর সম আকাশ কাঁদে হতাশ নাই যে নয়নে আকাশ কাঁদে হতাশ নাই যে নয়নে দুয়ার খুলে চাই যে পরাণ স্বপ্ন বন্ধু হে কতকাল ধরে কত সঙ্গীহীন জনপ্রিয়াহীন ঘরে বৃষ্টিক্রান্ত বহুদীর্ঘ লুপ্ত তারা শশী আষাঢ় সন্ধ্যায় ক্ষীণ বিকালকে বসে ওই ছন্দ মন্দ মন্দ চরণ নিবন্ধ করেছে নিজ বিজন কীর্তন বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবিতা বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবিতা সুদূর কোন নদীর পারে গহন বনের ধারে গভীর কোন অন্ধকারে ফুটেছ তুমি পরাণ স্বপ্ন বন্ধু হে আজি ঝড়ের রাতে তোমার পরাণ স্বপ্ন বন্ধু হে হিজু এই ভজিয়া মন নিয়েই তো আবার অপেক্ষা করব পরের বর্ষা। এই বৃষ্টি ভেজা মনে আমরা বসন্তের সকলকে অপেক্ষা করে থাকি বর্ষা। এই বৃষ্টি ভেজা মন নিয়ে বৃষ্টা বসন্ত